হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আসছি সিটিজেন নবিতা গেমিং। আপনার সামনে বহু অনাকাঙ্ক্ষিত ঐতিহাসিক শটগান M18। প্রথম স্ক্রিনটাতে আমরা নিতে পারি নাই, তবে দ্বিতীয় স্ক্রিনটার জন্য আমরা ট্রাই করতেছি। দেখি আমরা কত ডেমো নিতে পারি আর নিতে পারি কি না সেটা আমরা দেখি। আমরা সবার আগে স্পেন আমরা দেখতে পারতেছেন আমি এখন 1300 ডায়মন্ড নিয়ে ফার্স্ট দিতেছি, এই স্পিন করতেছি। ফার্স্ট আমরা যেটা করবো সেটা হচ্ছে একটা দিয়ে শুরু করি, দেখি কী হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ডোন্ট শো অ্যাগেন। আচ্ছা থাক, শুরুতে আমরা একটা যা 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 ভাই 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 ও ভাই যাক, প্রথম আমরা একটা বক্স পেয়ে গেলাম। আমরা আবার একটা ট্রাই করব, দেখি আমাদের কপালে আসলে কি আছে। সেকেন্ডটা যাচ্ছে ভাই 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 এরাই দিল আর কি। আচ্ছা যাক, কে দিছে ড্রাগনের বক্সটা দিত, আবার দিদি। হ্যাঁ আমরা 5টা দিব এরকম শো একটা একটা করে। যা ভাই যা ভাই, এই ভাই যাইস না ভাই, আবার আসি, সমস্যা নাই। এটা দিল কুকুরেরটা, গুড, ভালো লাগলো না। আচ্ছা আবার ট্রাই করা যাক, কি দেওয়া যায় কি দেওয়া যায়। বাতন নিয়ে ভাই যায় যা ভাই, একটু লেগে যায় নাই। কটা হয়েছে আমাদের? 5টা। তোর আবার মাঝখানে কথা কবে লাগে, এটা কয় চুপ করি থাক, এখানে কাজ করা হইতেছে। দুইটা একটা একটা করে মারি, যেহেতু একটা করে গেলে কম মনে হইতেছে। এটা হইলো কোনো? আচ্ছা ঠিক আছে, আমরা 5টা এক্সট্রা 5টা ট্রাই করতেছি, দেখি আমাদের কপালে আসলে কি লেখা আছে। ভাই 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 ভাই, ও ভাই একটুর জন্য পাই না, সমস্যা নাই। সেকেন্ড আমরা দেখি আসলে কি আমাদের কপালে কি লেখা আছে। থার্ডটা ভাই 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 ওই না ভাই, একটুর জন্য পাইলাম না। আচ্ছা থার্ডা, আচ্ছা দাঁড়ান আমরা, ও এখানে বেজে গেছে ভাই, ও শেট আবার। আচ্ছা যাক, আমরা ভালোই পাইছি। আবার একটা করে ট্রাই করতেছি, 5টা তো হলো না, আবার একটা করে ট্রাই করি আমরা, দেখি আমাদের কপাল আবার কী লেখা আছে। ভাই ভাই যা যা ভাই পাইতাম এই আবার। সমস্যা নেই, আবার একটা করে ট্রাই করা যাক। 5 টাকা ভাই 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 হলুদ হলুদ বললাম ভাই, হলুদে গেলি এ হলুদ না, এখানে হলুদে যা। আচ্ছা যাক, 3টা হলো, 3 ও আমাদের 1000 চলে এসছে, 300 শেষ। হায় আর 3 লাগে ভাই, 3 আও ভাই, একে যা এবার আর লড়িস না ভাই, একে যা সোজা একে যা। 3 উঠছে ভাই, 2 4 5, আল্লাহ 5, একটা 5 একটা 5 একটা 5 একটা 5, ও শিট। আচ্ছা এবার 5টা একসাথে মারি, দেখি আমাদের কী আছে কপালে। 4 গেছে, এটা পাইছি গেল। কপালটাই খারাপ, গ্রিন আসলে করতে পাইতেছে, এটা কি মনে হচ্ছে এবার পেয়ে গেছি আমরা 3টা। যাক, আবার ওই ও শিট, দেখি আমাদের পরটা 1 ও একটুর জন্য করে গেছে, সমস্যা নাই। আমাদের পরেরগুলো দেখি আসলে কি হয়। 1 2 3, পরেরটা 3 উঠ ভাই, হাই ভাই পরেরটা 3 উঠ ভাই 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 পরেরটা 3 ও শিট। কত লাগবে আমাদের? 2 4 6, একটা 6 ভাই, একটা 6 একটা 6 একটা 6, শিট। সমস্যা নেই, আমাদের 873 হয়ে গেছে ভাই, আমরা পাবো মনে হয়। তোমাদের কি মনে হয়? এই ভাই আবার কুকুরটা দিছে, গ্রিনের চাইছেটা কি ভাই? আমার এমনি সবগুলো লেভেল। এই ভাই 1 2 ভাই, এই তো শেষ করে দিল আর কি শেষ করে। আবার এই কারণ ভাই 1 হাই ভাই, আমরা কটা বক্স পেয়েছি? 3টা, আরও 2টা বক্স লাগবে ভাই এই একটুর জন্য ঘুরে গেছে
বেমানি হইতেছে ভাই, গ্রেনেডে বেমানি হইতেছে। এই নাকি অন্য কিছু দেখাইতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা 5টা ট্রাই করি আবার, দেখি আমাদের কপালে কি লেখা আছে। 1 2 3, আচ্ছা 3 এখানে এলো ভাই। পরবার 3 ভাই, 3 চাই। এটা কোনো কথা? 3 বলছি তাই 6 দিয়েছেন। আচ্ছা এবার 4 দেন। 4 ও 3 বললে 3 দেয় না, 4 দেয়। গ্রিনা চাইতেছে এটা কি? গ্রিনা তুই চাইতেছে? আচ্ছা যাক, গ্রিন একটা দিছে। কি রে, বক্স তো দিয়ে নাই দিছে। আচ্ছা 4টা দিছে, সরি। আমরা আবার 5টা ট্রাই করবো, দেখি আমাদের কপালে কি লেখা আছে, দেখি আমরা পাই কিনা। আমাদের এই 1300 ডায়মন্ড থেকে 600 ডায়মন্ড নেমে গেছে ভাই। ভাই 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 গ্রেনা দিয়ে দে ভাই, গ্রেনা দিয়ে দে আমার যেন এই রিসপ্লাসটা নিতে পারি ভাই। দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই। এক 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 ভাই, এক দিয়ে দে, দিয়ে দে। ও ভাই ভাই দিয়ে দে। ও আচ্ছা আরেকবার ট্রাই করি। 6, একটা 6 গ্রিন, একটা 6। তখন এক দেওয়ার দরকার, এক দেওয়া নেই। আচ্ছা আমরা আবার 5টা ট্রাই করতেছি ভাই। মুঝে মারো ভাই, মুঝে মারো ভাই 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 ভাই। 2 ভাই, 2 আর গ্রেনা 2 দিয়ে দে, 2 দিয়ে দে ভাই। 2 দিল কি আর একটা? আচ্ছা এক দিয়ে দে, আর কিচ্ছু করার না ভাই। আচ্ছা চাইতাম না। আচ্ছা তো পাল গ্রিন, আজকে কপালটাই খারাপ, কিছু করার নাই ভাই। মনে হইতেছে পেয়ে যাবো আমরা, এবার পেয়ে যাবো হয়তো ভাই। 2 ভাই, একটা 2 ভাই, একটা 2 2 2 2 2। ইয়েস ইয়েস, আমরা পেয়ে গেলাম। ওয়াহ, অনাকাঙ্ক্ষিত। দেখি আমরা কি নিতে পারি এখন। আমরা M18টা নিয়ে নিলাম ফাইনালি। গট ইট, ফাইনালি আমরা নিয়ে নিলাম আমাদের এই জ্যাক। তো এখানে আমাদের ভিডিওটা যারা আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন প্লিজ। আর সাবস্ক্রাইব যারা এখন আমাদের পাশে আসেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমরা ভিডিওটা শেয়ার করে দিবেন। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। ভিডিওটা সেভ হয় না কি লাগে, পোচ হয়ে গেছে।